Hey yo, what's up guys, it's Mr. Somrat. আপনারা দেখছেন সম্রাট জোন। So welcome to my channel. টাইটেল এবং থাম্বনেল দেখে তো নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন আজকে কি ধরনের ভিডিও হতে যাচ্ছে। So without waste any more time, let's start our today's video. সরাসরি আমরা পেজ করবে না, চুলা থেকেই শুরু করে দিলাম, কারণ যেখানে খাওয়া দাওয়া সেখানে আমরা নাকি ঠিক ঠিক চুলা থেকে মাত্র উঠছে, ঠিক আছে। এই যে একদম গরম ভাবটা যে এটা এখনো যায় নাই। এই যে বেগুনি, কোনো প্ল্যান ছিল না, ঠিক আছে। আমি আর খালতো ভাই বের হইছি, ওই যে যার কথা বলছিলাম যে আমার ভিডিওতে সবার প্রথমে যেই লোকটা কমেন্ট করে থাকে সব সময়, তাকে আজকে আমরা দেখাই দিব। ভাই খাওয়ান হেভি টেস্ট, মানে সেও আমার মতোই, ঠিক আছে, যে খাওয়া দাওয়া যেখানে ইমরান ভাই সেখানে। দেখতে পাচ্ছেন যেখানে ভাজতেছে আমরা সেইখানে বসেই একদম। ভাই টেস্টের জন্য সাথে বিট লবণ আছে, খুব সুস্বাদু। ও হেভি। আমি খালতো ভাই দেখতেছেন একদম থালির থেকে নিতেছে, ঠিক আছে, গরম ধোয়াটা উঠতেছে। সে আসলে আমাদের থেকেও প্রফেশনাল, কারণ দেখেন মেইন অপশন থেকে সে একদম প্লাটারে সব কিছু নিয়ে নিতেছে। তাহলে হইলো ইন্ডিয়া, সে এখন হিসাব করতেছে। আর 10 6টা 30 40 না তো চলে আমরা এবার খাই। আমার খালতো ভাই খাওয়া পাগল লোক, ঠিক আছে। আমরা যেখানে আসছি সেই আঙ্কেল তো বেগুনি পেঁয়াজু এগুলো ভাজায় ব্যস্ত, তো এদিকে সালাতের যে ব্যবস্থাটা করে সেটা এখনও সে করতে পারে নাই। কিন্তু খালতো ভাই তো খালতো ভাই, তার এখন সালাত লাগবে। দোকান থেকে নিয়ে সে নিজে কেটে তারপরে সেই সালাতের আইটেমটা প্রস্তুত করতেছে। আসলেই আপনারা খালতো ভাইকে যদি এইভাবে না দেখাইতাম তাহলে আসলে বুঝতে পারতেন না যে সে আমাদের চেয়ে বড় পাগল। আরেকটা খুশির খবর আছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাই দিই, পুরোটা বলবো না, অল্প করে বলি। আসেন। আমি আমাকে আসতে বলতেছে, আমাকে সে বাইক চালানো অর্থাৎ মোটর বাইক চালানো শেখাচ্ছে। ঠিক আছে, দোয়া করবেন। মোটর সাইকেল নিয়েও নিশ্চয়ই ভিডিও করব, যে আমার মোটর সাইকেল শেখানোর পিছনে সম্পূর্ণ অবদান আমার খালতো ভাইয়ের। সে খাচ্ছে। হ্যাঁ, শুরু করতেছি তো এই আর কি। তো খালতো ভাই তো নিয়ে নিছে, দেখতে পাচ্ছেন প্লেট পুরাই নিছে একদম, সাথে বিট লবণ রয়েছে। আসলে খালতো ভাইকে যদি আপনাদেরকে না দেখাইতাম আসলে বুঝতেন না যে সে আসলে কি ধরনের খাওয়া পাগল লোক। ভাই এই জায়গায় যদি এত সুন্দর খাবার পাওয়া যায় আমার জানাই ছিল না ভাই। আমি তো প্রথম ঘ্রাণ পেতে নাকি কিসের ঘ্রাণ আসে, পরে দেখে মানে খাবার বাসে। হেভি টেস্ট, খাওয়ান হেভি টেস্ট। সে অলরেডি এক কথায় বলে দিছে খাওয়ান হেভি টেস্ট, শুরু থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু সে এই খাবারের পিছনে দৌড়তেছে অলরেডি। মানে তার নাকে ঘ্রাণ আসছে, আসার পরে সে যেখানে রান্না করতেছে অর্থাৎ একটা ভাজতেছে সেখানে চলে গেছে। চলে যাওয়ার পর এই আমার জন্য নিয়ে আসছে। আমি আসলে এটা ভেঙে দেখি আসলে কেমন। আমি এখানে ভাঙলাম। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে এক্সপিরিয়েন্স আসলে যে কোনো কিছুর তৈরি করার জন্য এক্সপিরিয়েন্স খুব ম্যাটার করে। যদি এক্সপিরিয়েন্স ভালো না হতো তাহলে কিন্তু এখানে এটা কাঁচা থাকতো, ঠিক আছে। আর বেশি কথা বলবো না, অলরেডি খালতো ভাই শুরু করে দিছে মেশিন স্টার্ট, আমিও মেশিন স্টার্ট করবো। দেখা হইতেছে নেক্সট কোনো অন্য ভিডিওতে। ভালো থাকবেন সবাই।